নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি সঙ্গীতা, আমার চ্যানেল সঙ্গীতা দেবনাথের স্বাগত। তো আজকে আমি রান্না করবো মটর ডাল। তো মটর ডাল রান্না করতে আমি কী কী নিয়েছি দেখে দেবো পরে, কিন্তু এর আগে আমি মটর ডালটাকে আমি আগে সিটি দিয়ে নেবো। তো মটর ডাল সিটি দেওয়ার জন্য আমি কী কী নিয়ে দেখে দেবো। তো মটর ডাল নিয়ে নিয়েছি আমি এক বাটি, নিয়ে নিয়েছি একটা কোয়াশ কেটে, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা ছেড়া। প্রেশারে আমি সিটি দিয়ে নেবো। তো প্রেশার আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দেবো। গ্যাসটা অন করে দিয়েছি। এই গামলার এক গামলা আমি জল দিয়ে দেবো বন্ধুরা। এই গামলার এক গামলা আমি জল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু সরষের তেল দেবো আমি। তো দিয়ে আমি এখন প্রেশারটা লাগিয়ে দেবো। তো প্রেশারটা লাগিয়ে দিয়েছি বন্ধুরা, আমরা 3টা সিটি দিয়ে নামিয়ে নেব ডালটা। তো বন্ধুরা, ডালটা আমরা নামিয়ে নিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালে আর কাটা দিতে হবে না, ডালটা গলে গেছে। তো ডালে আমরা এখন হলুদ দিয়ে নেব, হলুদ দিয়ে দেবো। হলুদটা মিশিয়ে নেব। আর হলুদ দেবো না, একটু নেব। আর ডালটা আমি সম্বাদ দিতে কী কী নিয়েছি আর কী কী দেবো ডালে। তো দিয়ে দেবো আদা সেটা করে রেখেছি, চেরা কাঁচা লঙ্কা কিছু দিয়ে দেবো, নুন, ভাজা মশলা, পাঁচফোড়ন, শুকনোলঙ্কা, তেজপাতা, জলটা আমি ভালো করে নিয়ে নিয়েছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়ে তখন দিয়ে দেবো সরষের তেল। তেলটা আমি ভালো করে নেড়ে নেব। তেলটা আমাদের গরম হয়ে এসেছে, এখন আমি আদাটা দিয়ে দেবো। কিন্তু আদা দেওয়ার আগে আমি আদার রসটা আমি লঙ্কার মধ্যে রেখে দিলাম। এখন ফোড়ন দিয়ে দেবো আদা। তারপরে সব দিয়ে দেবো, একটু ভাজা ভাজা করে নেবো ফোড়নটাকে। আদার রসটা ডালটা দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা। আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে ডাল। ডালটা একটু ফুটিয়ে নেব, এভাবে একটু ডালটা ফুটিয়ে নেব। আমার হাই ফ্লেম দেওয়া আছে। ডালটা ফুটে গেছে বন্ধুরা, এখন আমি দেবো দিয়ে আমি একটু মিশিয়ে নেব।
আপনারা লবণটা চেক করে নেবেন বন্ধুরা। এই ডালটা খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। ডালের মধ্যে লবণটা একটু কম আছে, আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তখন আমি নামিয়ে দেবো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নামিয়ে দেখাচ্ছি আপনাদের বন্ধুরা।